আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ওডারিন। ওডারিন একটি সিরাপ জাতীয় ওষুধ। আজকে আমরা এই ওডারিন ওষুধ কী কাজে ব্যবহার করা হয়, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা সেবন করতে পারবে এবং পারবে না, খাবার নিয়ম এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা পূর্বে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ওষুধ সম্পর্কে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসি ওডারিন ওষুধের ব্যবহার। সাধারণত এটি একটি ইউনানি সিরাপ জাতীয় ওষুধ। এই ওষুধটি সাধারণত ব্যবহার করা হয় যাদের দীর্ঘদিন ধরে সর্দি রয়েছে বা ইনফ্লুয়েঞ্জা, এছাড়াও অতিরিক্ত ধূমপানের কারণে যাদের ফুসফুস ও শ্বাসতন্ত্রে জমাট বাঁধা কফ এবং শুষ্ক কাশি রয়েছে, তাদের ক্ষেত্রে এই ওডারিন সিরাপটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এই ধূমপানের ফলে যাদের শুষ্ক কাশি হয় এবং কাশিজনিত সমস্যা, কাশি ও অ্যালার্জি জাতীয় যে সমস্যা রয়েছে বা উপশম রয়েছে তা নিরাময়ের ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ফুসফুস ও শ্বাসতন্ত্রকে আরও আগের চেয়ে অনেক সক্রিয় করে তোলে। তাহলে এই ওডারিন সিরাপটি সাধারণত যাদের সর্দি, ইনফ্লুয়েঞ্জা, ফুসফুস এবং দীর্ঘদিন ধরে ধূমপানের কারণে শ্বাসতন্ত্রে কফ জমাট বাঁধা, শুষ্ক কাশি, ধূমপানজনিত কাশি ও অ্যালার্জি কাশি উপশম করে ফুসফুস ও শ্বাসতন্ত্রকে আগের চেয়ে অনেক সক্রিয় করে তোলাই এই ওডারিন সিরাপ এর কাজ। এবার আসি এই ওডারিন সিরাপ ব্যবহারের নিয়মবিধি। প্রাপ্তবয়স্করা 2 থেকে 4 চামচ দিনে 2 থেকে 3 বার সেবন করবেন এবং অপ্রাপ্ত বয়স্করা যারা রয়েছে তারা 1 থেকে 2 চা চামচ দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন, অথবা এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। একটি কথা অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ বা সিরাপ জাতীয় জিনিস অবশ্যই একজন ডাক্তারের চিকিৎসা অনুযায়ী বা তার পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এটিও তার ব্যতিক্রম নয়। উল্লেখযোগ্যভাবে এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং প্রেগনেন্সি অবস্থায় না সেবন করাই ভালো, এবং অবশ্যই যদি প্রেগনেন্সি অবস্থায় সেবন করতে হয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওডারিন সিরাপ এর মূল্য আপনারা সেবন করবেন 90 টাকা করে। দেশের যে কোনো ফার্মেসি বা ওষুধ শপে আশা করছি এই ওডারিন ওষুধটি বা সিরাপটি আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই এটি একটি ঠান্ডা অ্যালার্জি জাতীয় ওষুধ এবং অবশ্যই এই জাতীয় সিরাপ সেবনের পূর্বে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।